ধূসর অরণ্যের দিনলিপি। অনেক কাল আগে এ পৃথিবীর গায়ে এত ধুলো ছিল না। শাল, সেগুন, অশ্বেত্বের দীর্ঘ ছায়ায় বিকেল নামত ধীরে, যেন ক্লান্ত হরিণীর নিঃশ্বাস। নদী বয়ে যেত মানুষের পাশে, আর মানুষ তখনও জানত পৃথিবী কেবল বসবাস নয়, এ এক আত্মীয়তার নাম। কুয়াশা ভেজা ভোরে দেখা যেত চিত্রা হরিণ। ঘাসের ওপর তাদের পায়ের শব্দ ছিল প্রার্থনার মতো নরম। দূরে বুনো হাতির দল মাটির গভীরে লিখে যেত প্রাচীন পথের ইতিহাস। গভীর ছায়ায় রয়্যাল বেঙ্গল টাইগারের নিঃশব্দ চলা যেন অরণ্যের নিজস্ব হৃদস্পন্দন। যাকে ভয় নয়, শ্রদ্ধাও করত বাতাসও। নদী তীরে কুমির রোদ পোয়াত, জলে ভেসে উঠত কচ্ছপের ধীর শতাব্দী। আকাশে শঙ্খশীল ঘুরত বিস্মৃত নীলের ভেতর। বক মাছরাঙা সারস জলের ভাষা অনুবাদ করত ডানার ভাঁজে। রাত্রি নামলে পেঁচার চোখে জ্বলে উঠত অন্ধকারের গোপন জ্ঞান। একসময় শিয়াল ডাকত দূরের গ্রামে। নেগড়ের ছায়া মিশে যেত পাহাড়ি বাতাসে। ঝোপের আড়ালে খরগোশের ভয়, আর বুনো বিড়ালের সতর্ক নিঃশ্বাস বনের নীরবতাকে পূর্ণ করত জীবনের অদৃশ্য সুর। কিন্তু এখন ধূসর ধোঁয়ায় ঢেকে গেছে আকাশ। কাটা গাছের গুঁড়ি যেন মৃত সৈনিকের মতো পড়ে থাকে। হাতির চলার পথ হারিয়ে গেছে রেল লাইনের শব্দে। বাঘের রাজ্য সংকুচিত হয়ে দাঁড়িয়েছে মানচিত্রের ক্ষুদ্র দাগে। পাখিরা ফিরে আসে না আগের বাসায়, কারণ মানুষের আলো তাদের রাত কেড়ে নিয়েছে। আমি শুনি গভীর রাত অরণ্য নিঃশব্দে নিজের খদ গুনে যায়। পাতা ঝরার শব্দে মিশে থাকে অসংখ্য বিলুপ্ত প্রাণের অচেনা নাম। সমুদ্রের কাছেও নাকি এখন কম আসে ডলফিন, কারণ জলেও জমেছে মানুষের বিস্মৃত অপরাধ। তবু মাঝে মাঝে বৃষ্টির প্রথম ফোঁটায় মাটি এখনো কেঁপে ওঠে। একটি সবুজ অঙ্কুর অন্ধকার ভেদ করে বলে ওঠে, পৃথিবী এখনো পুরোপুরি হারিয়ে যায়নি। জোনাকি জ্বলে ওঠে, যেন ক্ষুদ্র প্রাণেরা একসাথে লিখত প্রতিরোধের আলো। হয়তো মানুষ যদি আবার শিখে গাছ কাটা নয় ছায়া রক্ষা করা, শিকার নয় সহবস্থান, লোভ নয় সহমর্মিতা, তবে বন আবার ধীরে ধীরে ফিরে পাবে তার হারানো শ্বাস। বন্য প্রাণীর চোখে জেগে উঠবে নিরাপদ ভোরের আলো। কারণ অরণ্য ধ্বংস হলে মানুষ নিঃসঙ্গ হয়ে যায় নিজের ভেতরে। প্রকৃতি আসলে আমাদেরই বিস্মৃত প্রতিচ্ছবি, যার মৃত্যু মানে নিজের ইতিহাস মুছে ফেলা। ধূসর সন্ধ্যার শেষে তাই আমি শুনি বনভূমি এখনো ডাকছে, ফিরে এসো মানুষ, পৃথিবীকে বাঁচাও নিজেকেই বাঁচানোর জন্য।